শুভেচ্ছা সহ আমন্ত্রণ প্রত্যেককে নেটল টাটা ATN সংলাপে আপনাদের সাথে আছি আমি আমিনুল মজলিস। দর্শক, আপনারা জানেন সমসাময়িক এবং জনগুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আলোচনা অনুষ্ঠান। আমাদের আজকের আলোচ্য বিষয় ঠাঁই নাই। আপনারা জানেন বন্যা পরিস্থিতির যে অবস্থা চলছে, সেই জায়গায় বানভাসী মানুষের আমরা দুর্ভোগ দেখছি। তাই সর্বস্তরের মানুষ আমরা চাচ্ছি দলমত নির্বিশেষে সবাই সেই বানভাসী মানুষের পাশে এসে দাঁড়াক। সেই নিয়েই আমরা আলোচনা করব। রাজনৈতিক দলগুলো, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো তারা কি ভূমিকা পালন করছে সেগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। এবং এই আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন জনাব আজিজুল বারী হেলাল, তথ্য বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন। এছাড়া অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শরীফুজ্জামান শরীফ। প্রথমেই আজিজুল বারী হেলাল, আপনাকে দিয়ে আলোচনা শুরু করছি। এই যে আমাদের আজকের আলোচ্য বিষয় ঠাঁই নাই, বানভাসী মানুষের যে দুর্ভোগ দুর্দশা, আমরা বড় রাজনৈতিক দলগুলোর কাছে তো জনকল্যাণমুখী রাজনীতি আশা করি। সেই জায়গায় আপনাদের ভূমিকা কি? আওয়ামী লীগের পক্ষ থেকে যেমন তথ্যমন্ত্রী বলছেন যে সরকার দল বাদে এখন পর্যন্ত সেই অর্থে খুব বড় দল যারা রয়েছে দৃশ্যমান কোনো কার্যক্রম চোখে পড়ছে না। দৃশ্যমান তো আমি দেখলাম সেটা হলো যে প্রথমেই আমি দুঃখিত, সরি টু সে, যে হেলিকপ্টার থেকে যখন ত্রাণ ফেলানো হলো, একজন মৃত্যুবরণও করলো এবং 7-8 জন আহতও হলো, এই দৃশ্যটা আমার কাছে খুবই মর্মান্তিক মনে হয়েছে। আমি আজকে একটা লেখায় পড়তেছিলাম যে 1970 সালের যে প্রলয়ঙ্কারী ভয়ঙ্কর হারিকেন ঝড় হয়েছিল, বন্যা, ওই নির্বাচন 70 সাল নির্বাচন যে জন্য পিছিয়ে গেল, তখন ইয়াহিয়া খান এরকম প্লেন থেকে পূর্ব পাকিস্তান অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানে খাবার ফেলাইছিল এবং তৎকালীন আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান এটা প্রতিবাদও করেছিলেন, তাই না? এবং আমরা দেখেছি যে আফগানিস্তান এবং ইরাকে যে মার্কিন বাহিনী যখন ক্লাস্টার বোমা মারত প্লেন থেকে, আবার খাবারও মারত, বুভুক্ষ মানুষ ছুটে যেত খাবারের জন্য, হঠাৎ ক্লাস্টার বোমা বাস্ট হয়ে লোকজন মারা যেত। এমন একটা মর্মান্তিক দৃশ্য বাংলাদেশে আজকে আমি দেখলাম এবং সবাই আমরা মর্মাহত যে বানভাসী মানুষের সাথে এরকম তামাশাটা না করলেই হতো, যে প্লেন থেকে খাবার ছুঁড়ে মারছে, লোকজন ছুটে যাচ্ছে। এই দৃশ্য দেখার জন্য কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়নি। আর বিএনপির নেতাকর্মীরা, আপনি জানেন যে আমাদের এখন সারা বাংলাদেশে সম্মেলন চলছে, আমাদের বিএনপির কার্যক্রম চলছে, আমাদের চেয়ারম্যান সমস্ত সম্মেলনগুলো বন্ধ করে দিয়েছেন, আমাদের কমিটি হয়েছে। এবং সিলেটের আপনি দেখবেন যে বিএনপির নেতাকর্মীরা সেখানে তাদের যথাসাধ্য ত্রাণ তৎপরতা আছে। কিন্তু আমার বক্তব্য, সরকার কী করছে? এটা তো মেইন দায়িত্ব ছিল সরকারের। আমি আরেকটা কথা না বলে পারছি না, এটা আমি কোনো অভিযোগ করছি না, যে আজকে যখন প্রাইম মিনিস্টার গেলেন হেলিকপ্টারে করে, আমার মনে পড়ে যাচ্ছে যে 76 কি 77 সালে যখন ভারতের গুজরাটের এরকম ব্যাপক বন্যা হয়েছিল, তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী হেলিকপ্টারে করে দেখতে গেছিলেন। তখন সুনীল গঙ্গোপাধ্যায় একটা কবিতা বলেছিল যে, হে ইন্দিরা গান্ধী, জানালার পাশে বসে হেলিকপ্টারে গুজরাটের বন্যা দেখতে যেও না, এরকম কথা বলে লাস্টে লেখছিল যে সেই দৃশ্য দেখে হয়তো একদিন তোমার মুখ ফুসকে বেরিয়ে আসবে, বাহ কি সুন্দর দেখলাম। আসলে প্লেন থেকে তো নিচের থেকে বন্যার দৃশ্যগুলো একরকম সুন্দরই লাগে, কথাগুলো মানে এরকম আপনি এটাই দেখলেন। আমি তো এটাকে কমপ্লেন করছি না, আমি একটা কথা বলছি, একটা ঘটনার কথা বলছি। 76-77 সালে ইন্দিরা গান্ধীর। এবার দেখেন যে আমরা পত্রপত্রিকায় দেখছি প্রায় 40 লাখ লোক, হয়তো বেশি হতে পারে, পানিবন্দী হয়েছে। আমরা কয়েকটা পত্রিকা দেখলাম যে সরকারি পররাষ্ট্রমন্ত্রী বলছে, উনি তো সিলেটের লোক, উনি বলছে যে 200 টন চাল, 8000 প্যাকেট শুকনো খাবার এবং 60 লাখ টাকা দেওয়া হয়েছে। তাহলে আমাদের পার্টির থেকে একটা কথা বলেছে যে 60 লাখ মানে 1.5 টাকা করে পার হেড। অর্থাৎ যখন একটা অথরিটেরিয়ান গভর্নমেন্ট থাকে তখন কিন্তু জনগণের প্রতি তাদের কোনো দায়িত্ব থাকে না, তাদের যেহেতু অ্যাকাউন্টেবিলিটি নেই। অ্যাকাউন্টেবিলিটি টু দ্য পিপুল হয় কখন? যখন একটা ভাইব্রেন্ট পার্লামেন্ট থাকে। যেহেতু পার্লামেন্ট নেই, জনগণের কাছে জবাবদিহিতা নেই, সেজন্য এই জনগণকে আপনার ত্রাণ তৎপরতা যথেষ্টভাবে না দিয়ে অন্যের উপর, আমাদের বিএনপি কি করছে না করছে, দায়িত্ব হলো ওনাদের, বুঝছেন। আর একটা জিনিস দেখেন,
যা কি অমানবিক ঘটনা বাংলাদেশে ঘটছে, এটা বাংলাদেশের সমাজ ব্যবস্থার এই যে নৈতিক দিকটা আমি প্রশ্ন করব। যে আমরা দেখেছি আগে যখন বন্যা হতো তখন বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সাংস্কৃতিক সংগঠন, সমস্ত লোকই সবাই মিলে, কেউ রুটি বানাতো, কেউ স্যালাইন বানাতো, সব কিছু মিলে আমরা বানভাসী মানুষের কাছে ছুটে যেতাম, তাই না? এবং আপনি দেখেন যে ওই সময় আমেরিকার আপনার ক্যাটরিনা একটা ঝড় হয়েছিল দক্ষিণ মেক্সিকো উপকূলে, আমেরিকার অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, অ্যারিজোনা রাজ্যে খুব সম্ভব। এবং তখন আমরা দেখেছিলাম যে ওই দুর্গত মানুষকে আমেরিকানরা অ্যাটাক করছে, ধর্ষণ করছে, ডাকাতি করছে। আমরা বলছিলাম যে আমরা বাংলাদেশিরা আমরা কত ভালো সেদিক দিয়ে, আমরা মানুষের পাশে আমরা দাঁড়াই, যখন কেউ দুর্ভোগে পড়ে, মানে উৎপীড়িত থাকে, আমরা নিজেরা মানবিক। অত আমেরিকানরা কেমন? এখন আমি দেখলাম এবার বন্যায় ঠিক সেই ঘটনাটা ঘটছে, বানভাসী লোক, মানুষ পানিবন্দী, সেখানে ডাকাতি হচ্ছে, সরকারের কোনো মানে সিকিউরিটি নেই। এরপর দেখেন 2 টাকার মোমবাতি এটা 200 টাকা না 300 টাকা বিক্রি হচ্ছে। আপনার যেই নৌকা আপনার 30 টাকা 40 টাকা করে পার করা, এটাকে 30,000 টাকা। ক্যান ইউ ইমাজিন? দেয়ার ইজ নো অ্যাকাউন্টেবিলিটি, দেয়ার ইজ মানে কোনো অথরিটি নেই সেখানে, যা ইচ্ছা তাই হচ্ছে। কারণ সরকার যখন জনবিচ্ছিন্ন হয়, বুঝছেন, সরকার যখন জনবিচ্ছিন্ন হয়, আমরা প্রত্যেকে আমি দেখলাম যে ওই সিলেটের 2 জন মন্ত্রী, প্ল্যানিং মিনিস্টার এবং ফরেন মিনিস্টার, আমি শুনলাম তারা নাকি এখনো যায়নি, পত্রিকার নিউজ মতো, আজ থেকে গেছে কিনা জানি না, আমি গতকালকের পত্রিকা থেকে বলছি। এবং সংসদ সদস্যরা নাকি, সরি, সংসদ সদস্যরাও নাকি আপনার সেখানে যায়নি। অথচ দেখেন যে আমি এই যে পদ্মা সেতু, আমি এই প্রসঙ্গে আমি বলছি, পদ্মা সেতুতে দেখেন, পদ্মা সেতু উৎসব করার জন্য আপনার প্রায় 300 থেকে লঞ্চ, কয়েক হাজার বাস রিকুইজিশন করা হয়েছে, টয়লেট বানাবে 500। এই যে এত টাকাও তো আপনার ইস্যু দেওয়া হয়নি বন্যার্থীদের কাছে। সুতরাং আমি বলছি জবাবদিহিতা যতদিন না হবে ততদিন এরকম, এই বিশেষ করে এবারের বন্যার মতো অব্যবস্থাপনা বিগত দিনে বাংলাদেশের, এদেশের মানুষ কখনো দেখেনি। জনাব দেলোয়ার হোসেন, শেষ কথা দিয়েই যদি শুরু করেন, এবারের মতো অব্যবস্থাপনা আর বিগত সময় কখনোই দেখা যায়নি। তাহলে একটা তথ্য দিয়ে আপনাদের শুরু করি। 1998 সালে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী 2 মাস ব্যাপী যে বন্যা হয়েছিল, সেই বন্যায় বাংলাদেশের 52টি জেলা 2 মাস পর্যন্ত পানির নিচে ডুবেছিল। সেই সময় বিবিসি বলেছিল বাংলাদেশে অনাহারে 2 কোটি লোক মারা যাবে। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল সবাই বলেছিল মানুষের মাংস খাবে। সেই 1998 সালের বন্যায় সর্বশেষ দেখা গেল বিভিন্ন রোগ শোক, নৌকাডুবি, পানিডুবিতে 100-1,500 লোক মৃত্যুবরণ করেছে। কোনো মৃত্যুই কাঙ্ক্ষিত নয়। তো সেই ক্ষেত্রে সেই সময় যে বিবিসির যে 2 কোটি লোক অনাহারে মারা যাবে, সেই তথ্য কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে। বাংলাদেশের সুদীজন অথবা রাজনৈতিক মহল অথবা যারা বিশেষজ্ঞ ছিলেন, তাদের ভবিষ্যৎবাণী কিন্তু ব্যর্থতায় পর্যবেসিত হয়েছিল। তাহলে বন্যা ব্যবস্থাপনায় বাংলাদেশ, বন্যা না শুধু দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশ বিশ্বে রোল মডেলের স্বীকৃতি পেয়েছে এই সব মোকাবেলার কারণে। বিএনপির পক্ষ থেকে যে কথা বলা হয়েছিল, হ্যাঁ, 1970 সালে যে প্রলয়কারী ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ে একদিনে 5 লক্ষ লোক মৃত্যুবরণ করেছিল। এর সাথে গবাদি পশু, অন্যান্য প্রাণী যদি আমরা যোগ করি, সেক্ষেত্রে সেই সংখ্যাটি অনেক বড়। 1991 সালে যখন বিএনপি ক্ষমতাসীন ছিল, সেই সময় এরকম একটি ঘূর্ণিঝড় হয়েছিল বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে, কোস্টাল বেল্টের সব জায়গায় ঘূর্ণিঝড় হয়েছিল। সেইখানে সরকারি ভাষ্যমতে 1,38,000 লোক এক রাতে মৃত্যুবরণ করেছিল। তখন বিএনপির নেত্রী কিন্তু সেখানে মানুষকে দেখতে যাননি, সংসদে বলেছিলেন যে যত লোক মারা যাওয়ার কথা ছিল তত লোক মারা যায় নাই। এখনকার মাননীয় প্রধানমন্ত্রী সেই সময়কার বিরোধী নেত্রী বলেছিলেন, তাহলে আপনি কত লোক মরলে আপনি খুশি হতেন? তাহলে এইরকম কিন্তু একটা বিভৎস জিনিস আমাদের মনে আছে। সেইখানে যে দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশ, এই আওয়ামী লীগ সরকার যে দক্ষ, সেটি হচ্ছে আরও তো বন্যা হয়েছে, আরও তো দুর্যোগ এসেছে। সেইখানে 2000 সাল যখন আসলো, যখন আবার এই উপকূলবর্তী অঞ্চলে ঝড়ঝঞ্ঝা হলো,
সেইখানে 138 জন মানুষ মৃত্যুবরণ করেছে। আমরা পূর্বেই বলেছি কোনো মানুষের মৃত্যুই কাম্য নয়, কিন্তু এই যে দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশের যে অর্জন এবং সেটি কেন কমে এসেছে, কেন সেই ব্যবস্থা নিয়েছে। মজার ব্যাপার আপনি জানবেন যে 2012 সালের পূর্বে কিন্তু বাংলাদেশের এই যে দুর্যোগকালীন যে নীতি অথবা কোনো আইন সেটিই ছিল না। সেটি কিন্তু জননেত্রী শেখ হাসিনা করেছেন 2010 থেকে 2021 পর্যন্ত প্রেক্ষিত পরিকল্পনা, যে কিভাবে আমি এই দুর্যোগ, আমাদের যে জিওগ্রাফিক্যাল যে লোকেশন বাংলাদেশে, সেই ক্ষেত্রে আমরা দুর্যোগ পূর্বণ এলাকায় আমাদের অবস্থান, এই অবস্থান আমরা পরিবর্তন করতে পারবো না। সেই ক্ষেত্রে এইরকম কিছু তিক্ত অভিজ্ঞতা আমরা দেখেছি। তো সেই বাস্তবতায় আমরা যেটি বলি যে হ্যাঁ, এই যে এই সময়ে যে দুর্যোগটি আসলো, যে যেটি বলছেন দুর্যোগে কেউ কেউ সুযোগ নিচ্ছে এই বিভিন্ন পণ্যের, আমি সেই কথায় আসছি যে যেগুলি হলো এখন কিন্তু চায়নায় দাবানল, স্পেনে দাবানলের আগুনে সেই স্পেন পুড়ছে। হিমালয়ের দক্ষিণ প্রান্তে বাংলাদেশে বন্যা হচ্ছে, হিমালয়ের উত্তর প্রান্তে সেখানে কিন্তু চীনে বন্যা হচ্ছে। এইসবের কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ এবং তার ব্যাড ইফেক্টের শিকার হচ্ছি। সেই ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপি এটি করছে এটা না, কিন্তু বাংলাদেশে ভিকটিম কান্ট্রি, ক্লাইমেট চেঞ্জের যে ব্যাড ইফেক্টের ভিকটিম কান্ট্রি হিসাবে আমরা কিন্তু আমরা ছাপার করছি। মানে অনেকেই অনেকভাবে কথা বলেন যে আমাদের একটি জিনিস যে পরিষ্কার, আমি বলছি এরকম না, আমরা যদি এখন আমরা গুগলে সার্চ করি আমরা সবাই কিন্তু এই জিনিসটি পাবো যে হিমালয় পর্বতে বাংলাদেশের যে অবস্থান, হিমালয় পর্বত আফগানিস্তান থেকে আসাম পর্যন্ত এই 1,500 মাইল তার বিস্তৃতি। এই 1,500 মাইলে যত বৃষ্টি হয়, এটি স্বাভাবিক সিজন, জুন জুলাই বাংলাদেশে বন্যা হবে, বৃষ্টি হবে, কিন্তু অতি মাত্রায় যদি হয় সেই ক্ষেত্রে 29,000 ফুট থেকে যখন সি লেভেলে নামে তার গতি ভয়ঙ্কর থাকে। সে যে এই ডাউন স্ট্রিমে নামবে তখন ধ্বংসলীলা চালাবে। তো এই যে এত বড় 1,500 মাইলের পানি কিন্তু একমাত্র পাস হচ্ছে বঙ্গোপসাগরে বাংলাদেশের উপর দিয়ে, তার বড় 3টে নদী দিয়ে। যদি হঠাৎ করে বন্যা আসে এবং 122 বছরের যে আমাদের পরিসংখ্যান, আমাদের যে বন্যার যে বৃষ্টিপাতের যে পরিমাণ ছিল, সেই রেকর্ড ভেঙে কিন্তু সেইখানে বাংলাদেশে এই মাত্রায় বন্যা হয়েছে। যেই ঘটনাগুলি ঘটছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে যেটি অভিযোগ করা হচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের যে বিদ্যুতের অগ্রগতি, 100% প্রত্যেক গ্রামে বিদ্যুৎ আছে। যখন এই বন্যায় এবং এই পানিতে, বৃষ্টির পানিতে যখন আমাদের পাওয়ার প্ল্যান্টের নিচের অংশ যেখানে সাবস্টেশন থাকে, সেটি যখন সুইচ রুম যেটি রয়েছে সেটি যে বন্ধ হয়েছে, বিদ্যুতের অভাব রয়েছে, বিদ্যুৎ সঞ্চালন বন্ধ করতে হয়েছে যাতে মানুষের প্রাণহানি না হয়। সেই ক্ষেত্রে পাশাপাশি আমরা এখন ইলেকট্রনিক ডিভাইসে আমরা মোবাইলের উপর ডিপেন্ড করি, ল্যান্ডফোনের ইউজ আমরা ছেড়ে দিয়েছি। পাশাপাশি এই বিদ্যুতের যাওয়া আসার যে বিএনপি আমলে যেটা ছিল সেটি না থাকার কারণে মানুষের যে ল্যাম্প হেরিকেন বিকল্প ব্যবস্থা ছিল সেটিও হ্রাস পেয়েছে। সড়ক যোগাযোগের নেটওয়ার্ক বাংলাদেশের প্রতিটি গ্রামে রয়েছে, এটি থাকার কারণে যে নৌযান যেটি রয়েছে সেটার পরিমাণ কমেছে। হঠাৎ করে যখন এই অস্বাভাবিক সময়ে এবং অল্প সময়ে যে বৃষ্টিটি এসেছে, সেই ক্ষেত্রে প্রথম পর্যায়ে মানুষের কাছে এই সরকারি এবং মানুষের রেসপন্সটা পৌঁছাতে পারেনি, সময় লেগেছে। যেহেতু মানুষের এই যে আমি যেই জিনিসগুলো বললাম যে বিকল্প যেই জিনিস মানুষ অভ্যস্ত ছিল সেটি ছিল না, এটি না থাকার কারণে কিন্তু একটু সময় হয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই যখন এই জিনিসগুলো আমাদের নৌযানের এখন স্বল্পতা, আমাদের নদীর উপরে গুরুত্ব কম, সড়ক ব্যবস্থার কারণে, আমাদের আকাশপথের কারণে আমরা এই জায়গায় এইটা উন্নত করার কারণে এইটার ব্যবহার কমে এসেছে। আর সিলেটের যে অবস্থান, 4টি জেলার, আপনি একটি থানার থেকে একটি থানায় যেতে এই বর্ষার সময়ে একমাত্র উপায় হচ্ছে আপনার ট্রলার, এছাড়া আপনি যেতে পারবেন না। এবং যখন এই প্রলয়ঙ্কারী বন্যা হয়েছে, প্রতিটি বাড়ি একটি বিচ্ছিন্ন দ্বীপ, প্রতিটি মানুষকে অ্যাড্রেস করতে সময় লাগে এবং প্রশাসনিক যেটি ছিল যিনি ডিসি সাহেব করবেন সেখানে কিন্তু রেসপন্স করার সুযোগ কম, কেন এই তার হয়তো একটি স্পিড বোট থাকতে পারে, কিন্তু একটি স্পিড বোট দিয়ে এটি কাভার করার মতো নয়। সেইখানে যেটি হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী জানেন বন্যা দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশের বিশেষ করে সামরিক বাহিনী সেটি ঐতিহ্য রয়েছে, গুরুত্ব রয়েছে, তারা কিন্তু মানুষের পাশে দাঁড়ান। অতি দ্রুত সময়ে তাদেরকে মোতায়েন করা হয়েছে স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করার জন্য। পাশাপাশি যেটি হয়েছিল সেটি হচ্ছে যে আওয়ামী লীগ একটি এত বড় দল, সেই দল কিন্তু সব ক্ষেত্রে, সব জায়গায়, সব গ্রামে কিন্তু আওয়ামী লীগের সেবা মানুষের পাশে যাচ্ছে। কিন্তু বন্যা, দুর্যোগ,
এই সময়ে মানুষের যে তীব্র কষ্ট হয়, গবাদি পশু, মানুষ, ছোট বড় বাচ্চা সবাই একসাথে বসবাস করে, এটি অবর্ণনীয়। সেটি ভুক্তভোগী মানেই জানে। সেই ক্ষেত্রে আমরা সেই তাদের যে কষ্ট সেটি লাঘব করার জন্য কিন্তু আওয়ামী লীগ এবং সরকার চেষ্টা করে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ জনাব শরীফুজ্জামান শরীফ, আপনি শুনছিলেন ব্যবস্থাপনাগত বিভিন্ন বিষয় এসেছে, আপনার পর্যবেক্ষণ কি? আপনাকে ধন্যবাদ, অন্য সবাইকে শুভেচ্ছা। আমরা আলোচনা করছি সুনামগঞ্জ এবং সিলেটের বন্যা নিয়ে। আমাদের এখানে বন্যার বিস্তৃতি ক্রমশই বাড়ছে। প্রথম দিকে আলোচনার ফোকাসটা ছিল সিলেট এবং সুনামগঞ্জে, ক্রমশই সেটি বিস্তৃত হচ্ছে। হাওর অঞ্চলে এই যে সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সিলেট, এগুলি হাওর অঞ্চল। হাওর অঞ্চলে প্রায় প্রতি বছরই বন্যা হয়। 2001 থেকে 2010 পর্যন্ত প্রায় 4 বার হাওরে বন্যা হয়েছে। আমি হাওরের সাথে আমার নিয়মিত একটা যোগাযোগ আছে। আমি সর্বশেষ গত এপ্রিল মাসে সুনামগঞ্জ থেকে এসেছিলাম এবং সুনামগঞ্জে গিয়েছিলাম সেখানে বড় ফসল দেখার জন্য, বাঁধ ভেঙে যে ফসল ক্ষতিগ্রস্ত হয়েছিল। আপনার এই অনুষ্ঠানেও সেটি নিয়ে আলোচনা হয়েছে। আবার গত শনিবারে সুনামগঞ্জে আবার যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্যোগের কারণে শুক্রবার যখন দুর্যোগ মাত্রাটা একেবারে সীমা ছাড়িয়ে যায়, তখন সিদ্ধান্ত নেওয়া হয় যে আমরা সেখানে যাব। এর আগে হাওর অঞ্চলে যে বন্যাগুলো হয়েছে, সেই বন্যার সাথে এবারের বন্যাটার একটা মৌলিক পার্থক্য আছে। এর আগের যে বন্যাগুলো হয়েছে, সে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে কেবলমাত্র মাঠের বোরো ধান। এবার হাওরের কোনো কিছুই অবশিষ্ট নেই। আমার যাওয়া হয়নি, তথ্যগুলো পুরোপুরি পাওয়া যাচ্ছে না, কিন্তু আমি অনুমান করছি যে এবারের বন্যায় হাওরবাসী যে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখান থেকে তাদেরকে ঘুরে দাঁড়াতে দীর্ঘ সময় পার করতে। হাওরের প্রায় গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার যে আমার অভিজ্ঞতাগুলো, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি যখন কল্পনা করি তখন আমি শিওরে উঠি যে হাওরের জামালগঞ্জ, বিশম্বরপুর, তাহেরপুর, মধ্যনগর, দিরাই, সাল্লা, এই যে জায়গাগুলো আছে এবং মেঘালয় পাহাড়ের তীরবর্তী যে গ্রামগুলো আছে, সেখানে বড় বড় হাওরগুলোকে কেন্দ্র করে হাওরের কান্দা যেটাকে বলা হয়, তার আশপাশে যে মানুষগুলো আছে তারা এখন কিভাবে আছে। আমি গত কয়েকদিন অসংখ্য মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করে বেশিরভাগই যোগাযোগ করতে পারিনি, কথা বলতে। হাওরের এই বন্যাটা আমরা চাইলেই এটি বন্ধ করতে পারবো না। আমাদের একটা অ্যাপ্রোচের জায়গা আছে বন্যার ক্ষেত্রে। আমরা মনে করি যে বন্যাকে আমরা দমন করব, বন্যাকে প্রতিরোধ করব। এখানে আগুনও কিন্তু একটি ডিজাস্টার তৈরি করে। আপনি চাইলে আগুনকে নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু বন্যাকে আপনি দমন করতে পারেন না। আপনার সেখানে প্র্যাকটিসের জায়গায় কতগুলো পরিবর্তন আনতে। আমাদের এই যে বন্যাটি হচ্ছে, আলোচনা হচ্ছে কে কার পাশে দাঁড়ালো। আমি ওই পার্টিতে আসবো। আমি কমিউনিস্ট পার্টির রাজনীতি করি। আমরা গত কয়েকদিন ধরে আমাদের ছাত্র ইউনিয়নের কর্মীরা, আমাদের যুব ইউনিয়নের কর্মীরা, উদীচীর কর্মীরা, তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গান গেয়ে গেয়ে মানুষের কাছ থেকে অর্থ আমরা সংগ্রহ করছি এবং সেই অর্থটি আমরা সিলেট, সুনামগঞ্জে পাঠাচ্ছি। আপনি সামাজিক গণমাধ্যমে দেখবেন সিলেটে আমাদের বন্ধুরা রেড ভলান্টিয়ার্স নাম করে সেখানে খাবার রান্না করছে, মানুষের বাড়িতে পানি পৌঁছে দিচ্ছে। সিলেটের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে প্রতিদিন 2টো টিমের তৎপরতা সম্পর্কে বলবেন। আমরা 1000 মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছি। জনাব শরীফুজ্জামান শরীফ, সরকার এযাবৎ যে পদক্ষেপ নিয়েছে, সুনামগঞ্জে কাজ করছে। শরীফুজ্জামান শরীফ, সরকারের জায়গাটা আমি আসি। এই যে কাজগুলো, এই কাজগুলো একটা রাজনৈতিক দলের রেসপন্সিবিলিটির জায়গা থেকে সে করছে, কিন্তু আমি সমালোচনার জায়গা হচ্ছে ওটা যখন দায়িত্বশীল ব্যক্তিরা, সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা কে কে এসেছে এবং কে কে আসেনি এটি নিয়ে যখন উদ্বিগ্ন হয়, সেটি নিয়ে নিশ্চয়ই আলোচনা সমালোচনা করা যায়। কেন? এই মানুষগুলোকে প্রোটেক্ট করার জন্য সাংবিধানিক রেসপন্সিবিলিটি হচ্ছে সরকারের। সরকার অঙ্গীকারাবদ্ধ, সরকার শপথ গ্রহণ করেছে এই মানুষকে রক্ষা করবে। সুতরাং সেই মানুষের কাছে কে গেল কি কে গেল না সেটি গুরুত্বপূর্ণ না। আমি একটি উদাহরণ দেই। 1998 সালে যখন বন্যা হয়, সারা দেশে প্রলয়ঙ্কারী বন্যা,
তখন আমরা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করি। আমরা এখানে যে দুইজন আছি, আমরা যে তিনজনই তিনটি সংগঠনের সাথে যুক্ত। আমার মনে আছে আমরা টিএসসিতে রুটি প্রকল্প চালু করলাম, ছাত্রলীগ ডাকসু ক্যাফেটেরিয়া। আমরা ডাকসু ভবনে আমাদের কন্ট্রোল রুম, ছাত্র ইউনিয়নে আমরা স্যালাইন বানাচ্ছি। আজকের যিনি প্রধানমন্ত্রী তখনও তিনি প্রধানমন্ত্রী, তিনি ছাত্রলীগের প্রকল্প দেখতে এলেন, ছাত্র ইউনিয়নের যে কন্ট্রোল রুম সেটি তিনি দেখতে এলেন এবং তিনি আমাদেরকে বাহবা দিলেন, তিনি আমাদেরকে প্রশংসা করলেন। আমরা তো রাষ্ট্রের কাছ থেকে এটিই চাই। কিন্তু আপনি এখন বলছেন আমি বিশেষ করে তথ্যমন্ত্রীর যে বক্তব্যটি আমি মনে করি যে কখনো কখনো এত অস্থির হওয়াটা তার জায়গা থেকে শোভন না। এখানে বিএনপি কি করলো না তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সরকার কতটুকু করলো। বিরোধী রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে সরকারের সমালোচনা করা। সরকার যদি ভুল কাজ করে আমি তার সমালোচনা করব, কিন্তু উনি ইট মারার আগে উনি যে পাটকেলটি মেরে বসেন, এটি কখনো কখনো পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলে। আমি মনে করি এই জায়গাটিতে সরকারের দায়িত্ব ছিল সফট অ্যাপ্রোচ করা। সরকার যে কাজগুলি করছে আরো বেশি কাজ করা যেত। আমি একটু উদাহরণ দিই। আপনি যে বরাদ্দ করেছেন, দেলোয়ার ভাই যেটি বললেন, আমি শেষ করে দিব। এই যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট যেটা আওয়ামী লীগ সরকার পাস করেছে, এটি ড্রাফটিং কমিটিতে আমার সম্পৃক্ততা ছিল, আমি সেটার সাথে ছিলাম। আমি এখানে এই যে দুর্যোগটা হচ্ছে এটার কনসার্ন মিনিস্ট্রি হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। আপনি যদি দেখেন হাওর অঞ্চলের জন্য সরকার বরাদ্দ করছে, প্রধানমন্ত্রীর বিশেষ তহবিল থেকে বরাদ্দ হয়েছে, কিন্তু যে মিনিস্ট্রির এটি দেখভাল করার দায়িত্ব সেই মন্ত্রণালয় বরাদ্দ করেছে কি সিলেটের জন্য 30 লাখ টাকা, সুনামগঞ্জের জন্য 30 লাখ টাকা, নেত্রকোনার জন্য 10 লাখ টাকা এবং সুনামগঞ্জ ও সিলেটের জন্য 20,000 করে খাওয়ার প্যাকেট। অর্থাৎ আপনি কি মনে করেন, আমি আজকে শুনলাম নীলক্ষেত ব্যবসায়ীরা এই পর্যন্ত 12 লক্ষ টাকা তুলেছেন, সেই টাকা তারা হাওর অঞ্চলের বন্যায় ডিস্ট্রিবিউট করতে যাবেন। আর সরকারের ত্রাণ মন্ত্রণালয় নেত্রকোনার জন্য 10 লাখ টাকা বরাদ্দ করেছে। আপনি বলবেন যে প্রধানমন্ত্রী করেছেন, রাইট, প্রধানমন্ত্রী করেছেন, এটার জন্য অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এই দুর্যোগের কনসার্ন মিনিস্ট্রি হচ্ছে দুর্যোগ মন্ত্রণালয়। তার জায়গা থেকে যে রেসপন্সটা, আপনি যাই বলেন না কেন, সরকারের প্রধানমন্ত্রী গেছেন, এটি স্বাভাবিক তার যাওয়া। অসংখ্য ধন্যবাদ। আমি একটু শুনে আসি, কারণ বেশ কিছু প্রসঙ্গ তৈরি হয়েছে, দেলোয়ার হোসেন হয়তো জবাব দিবেন, এরপরে আবার আমি আপনাদের কাছে আসব। সরকার সেখানে যায়, যদি কেউ না গিয়ে থাকে আমরা তার সমালোচনা করব। অসংখ্য ধন্যবাদ। জি দেলোয়ার হোসেন। আরেকটু যে বিষয়টি আলোচনা এসেছিল সেটি যে হেলিকপ্টারের মাধ্যমে খাবার বিতরণ। জি দেখুন যে বন্যার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দিনে এই 4টি জেলার কোথাও দাঁড়ানোর মতো শুকনো জায়গা ছিল না। মানুষ বাসাবাড়ি, ছাদে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। নৌ যোগাযোগের অভাবে তার কাছে খাবার পৌঁছানো যাচ্ছে না। এবং এখনও স্বাভাবিক সময়ে, বন্যা নয়, এরকম জুন জুলাই মাসে যদি আপনি সুনামগঞ্জের বিভিন্ন থানায় যেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অনেক রিস্ক নিয়েই যেতে হয়, কেননা এখানে বঙ্গোপসাগরের মতো বড় বড় ঢেউ। শরীফ ভাই হাওর নিয়ে কাজ করেন, প্রায় সেখানে যান, সেই অভিজ্ঞতা অনেক মানুষের রয়েছে। আপনি তাহিরপুরের কথা বলবেন, যাবেন সীমান্তের একেবারে গারো পাহাড়ের পাদদেশে, সেখানে যেতে হলে আপনাকে সমস্যায় পড়তেই হয়। বাধ্য হয়েই মানুষকে বাঁচানোর জন্য এই দুর্যোগকালীন সময়ে মানুষের মুখে খাবার দিতে হবে, সে যে কোনো উপায়ে হোক। হ্যাঁ, খাবার যখন বিমান থেকে নিক্ষেপ করা হবে তখন সেই ক্ষেত্রে সবাই চেষ্টা করবে একাধিক প্যাকেট যদি কেউ সংগ্রহ করতে পারে, কেননা এখানে ধনী গরিব কারো কোনো অবস্থান বেঁধে এটা মানে আপনি বিচার করতে পারবেন না। এখানে বিচার্য বিষয় হচ্ছে পানির কারণে প্রত্যেক মানুষ রান্না করার তার কোনো সুযোগ নেই। এই খাবারের উপরে মানুষ যেই শুকনো খাবার দেবে অথবা রান্না করা খাবার দেবে, সেই খাবারের উপরে তার নির্ভর করতে হবে, তার বাসায় চাল ডাল যাই থাকুক। তাহলে সেখানে যখন বাধ্য হচ্ছে মানুষ, সেক্ষেত্রে মানুষের কাছে কত তাড়াতাড়ি সময়ে এই খাবারটা পৌঁছানো যায়, সেই ক্ষেত্রে হেলিকপ্টারের ব্যবহার করা হয়েছে। শরীফ বলছে পর্যাপ্ত নয়, উদ্ধারের জন্য, মানুষকে উদ্ধারের জন্য যখন নৌবাহিনী প্রেরণ করেছে, কোস্টগার্ড গিয়েছে, মানুষকে তো যদি সুনামগঞ্জ অথবা আমার সিলেটের পাহাড়ি অঞ্চলে, আপনি জকিগঞ্জের কথা ভাবুন, সেইখানে যদি আপনি আটকা পড়েন, আপনাকে তো উদ্ধার করার কোনো মানুষ নেই। সেই ক্ষেত্রে এই কথা বিবেচনা করেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কোস্টগার্ড পাশাপাশি আপনাকে বিমান বাহিনীর সহযোগিতা নিতে এবং নৌবাহিনীর সহযোগিতা নেওয়ার জন্য তাদেরকে প্রেরণ করেছে, মানুষ যাতে
ক্ষতিগ্রস্ত না হয়, মানুষকে বাঁচিয়ে রাখতে হবে, এটা হলো প্রথম শর্ত। সেই প্রথম শর্তের কারণে এটি করছেন। এখন পর্যন্ত আমি আসবো আবার আপনার কাছে এই পর্যায়ে। জনাব আজিল বারী হেলাল। জি, আপনার শুধু সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ আর মৌলভীবাজারের কথা বলতেছি, বন্যা না, কুড়িগ্রাম, ধরলা, নীলফামারী, ডিমলা কিশোরগঞ্জ এবং ঢাকার আশপাশেও কিন্তু নদীর পানি করে বেড়েছে, নর্থ বেঙ্গল পর্যন্ত চলে মানিকগঞ্জে গেছে। যদি এখন আমি সিলেটের যে বন্যা হলো, প্রথম দফা একবার বন্যা হয়েছিল কিন্তু আপনি জানেন, এরপরে এটা হলো বড় বন্যা, কারণ এবার আসাম এবং মেঘালয় পাহাড়ের আমাদের থেকে অনেক হাইল্যান্ড, ওখানে প্রচুর বৃষ্টি, সেই পানি আসবে, এটা আমি ব্যাখ্যা দিচ্ছি। এবং প্রথম দফায় যে বন্যাটা হলো, দেলোয়ারও বলছে যে ন্যাচারাল ক্লাইমেট চেঞ্জের একটা কথা বলছে, এটাও একটা ইম্পর্টেন্ট, আমি বলবো। তো এখন প্রথম দফায় যে বন্যা হলো, আমরা পত্রিকা দেখেছি এবং সব জায়গায় দেখেছি, ওখানে বাঁধ নির্মাণ করার কথা ছিল। 300 কোটি টাকা বরাদ্দ হয়েছে, 30-40 কোটি টাকা দিয়ে বাঁধ নির্মাণ করেছে, যেই বাঁধ 24 ঘন্টার পানির তোর ঠেকাতে পারেনি। এটা হলো ফার্স্ট। আচ্ছা, 24 ঘন্টা পানির তোর ঠেকাতে পারেনি, এত টাকা দুর্নীতি হয়েছে। এই 300 কোটি টাকা বরাদ্দ পুরোটা আওয়ামী লীগের নেতারা নিয়ে নিল এই টাকাটা। সুতরাং পুরো আপনার হাওর এলাকা ভেসে গেল। এবার যেটা বন্যা হয়েছে, আপনার আসাম, মেঘালয়, হাইল্যান্ড, সেখান থেকে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। আপনি দেখেন, বাংলাদেশ কিন্তু একটা রিভারাইন কান্ট্রি, নদীমাতৃক দেশ, সে ব্যাখ্যা কিন্তু সে বলছে। সুতরাং আমাদের যে নৌপথগুলো, আমরা বিএনপি আমলে ঢাকা শহরে আমরা চারিদিকে ওয়াটার সার্কুলার রোড তৈরি করেছিলাম, নৌপথগুলো তৈরি করেছিলাম, এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন নদী খনন, এবং নিজে হাতে খাল খনন করেছেন, যে অতিরিক্ত বন্যা, অতিরিক্ত ঢলের যে পানি, অতিরিক্ত পানিটা আমরা খালের নদীবক্ষে ধারণ করতে পারে। তারপরেও বাংলাদেশ যেহেতু বন্যা পদ্ধতিতে বাংলাদেশে বন্যা হবে, সেই বন্যা ম্যানেজমেন্ট আমাদের করতে হবে। যদি আপনি এখন যে হারে আপনি সড়কে রাস্তা নির্মাণ করছেন, আপনি বিশেষ করে উইদাউট এনি প্ল্যান, অপরিকল্পনাভাবে, শুধু নেতাকর্মীকে পয়সা বানিয়ে দেওয়ার জন্য, যে অনেক আপনি ব্রিজ কালভার্ট দেখবেন নিচেই পানি নিয়ে কালভার্ট করে রাখছে, ব্রিজ করে রাখছে, এবং এইগুলো যে অর্থনৈতিক কোনো বেনিফিট আনে না, জিডিপিতে। আপনি বলছেন যে অপরিকল্পিত উন্নয়ন। এবং আরেকটা দেখেন যে এবার বন্যা ম্যানেজমেন্টে শরীফও বলল, শরীফ ভাই বলছে, দেলোয়ারও বলছে যে আমাদের একটা সংস্কৃতি ছিল যে আমরা সবাই মিলে একসাথে ঝাঁপাই পড়ি। এইখানে দেখা যাচ্ছে, এইখানে প্রশাসন নির্ভরতা, আমি খারাপ বলছি না, কিন্তু জনগণের এখানে পার্টিসিপেশন নেই, কারণ সরকার নিজেই এখন এখানে, আমি প্রথমেই বলছি, অথরিটেরিয়ান, আপনার একটা ডিক্টেটর সরকার। এখানে সরকার আপনার মানুষের যে নৈতিক স্খলন, আপনি দেখেন যে কোনো কিছুই সরকার। এই পর্বে আমি শেষ করবো। আপনার জনাব শরীফুজ্জামান শরীফ, আমরা তো সার্বিক যে পরিস্থিতি সেটি মোটামুটি শুনলাম, এবং বেশ কিছু বিষয়ে সরকারি তৎপরতা যেমন রয়েছে, কিছু অভিযোগও রয়েছে, কিছু অসঙ্গতি, কিছু বিশৃঙ্খলা হয়েছে, এবং সে ব্যাপারে কিছু ব্যাখ্যাও দিয়েছেন দেলোয়ার হোসেন। উন্নয়ন কার্যক্রমের কথা বলছেন, বিদ্যুতের যে নির্বিঘ্ন চলাচল, সেই জায়গার কারণে আগের যে অবস্থা সেটা নেই। সেজন্য সার্বিকভাবে এখন যে পরিস্থিতিটি, যদি তার চেয়ে আরেকটু ইতিবাচক পরিবর্তন চান, সেই ক্ষেত্রে কি করণীয় বলে মনে করেন? তার আগে আমি শুরুতেই মনে করি যে শুরুতেই সেনাবাহিনী নিয়োগ করা, তাদেরকে দায়িত্ব দেওয়াটাকে আমি অ্যাপ্রিসিয়েট, কারণ ওই মুহূর্তে বেসামরিক প্রশাসনের পক্ষে এটিকে কন্ট্রোল করা সম্ভব ছিল না। হাওর অঞ্চলের যে জেলাগুলো আছে, উপজেলাগুলো আছে, রিমোট যে উপজেলাগুলো, আপনি যদি যান রেস্কিউ করার ক্ষেত্রে, আমাদের থানাতে একটি স্পিড বোট আর টিওনো সাহেবের একটি স্পিড বোট, এর বাইরে ব্যক্তিগতভাবে দু একটি ট্রলার আছে। সেখানে স্বল্প সময়ের মধ্যে নৌবাহিনীকে নিয়োগ করা, এই যে কাজগুলো, এই কাজগুলো ভালো। হাওরের এই সমস্যাটা আসলে কিভাবে হচ্ছে, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে হাওরে অপরিকল্পিত উন্নয়ন হচ্ছে। এবছর শুধুমাত্র চলতি অর্থ বছরে কেবল সুনামগঞ্জের জন্য বাঁধ নির্মাণের জন্য সরকারের বরাদ্দ ছিল 122 কোটি টাকা। হাওরের যে 7টি জেলা আছে, 7টি জেলায় প্রতি বছর 3.5 থেকে 400 কোটি টাকা বরাদ্দ হয় বাঁধের জন্য। আমি গত এপ্রিল মাসের 13 বা 14 তারিখে সুনামগঞ্জ প্রেস ক্লাবে আমরা একটি সংবাদ সম্মেলন করেছিলাম। আবার সেই বক্তব্যটি বেশ কয়েকটি গণমাধ্যম খুব গুরুত্ব দিয়ে পয়েন্ট আউট করেছিল। আমরা বলেছিলাম যে সুনামগঞ্জ অঞ্চলে এখন সব থেকে লাভজনক ব্যবসার নাম হচ্ছে বাঁধ ব্যবসা। সেখানকার প্রভাবশালীরা বাড়ির সামনের চিকন সড়কটিকে বাঁধ দেখিয়ে তার জন্য একটি বরাদ্দ নেন, এবং বরাদ্দ নিয়ে সেটি নিজেরা ভাগ বাটোয়ারা করে খেলে ফেলেন।
এই জায়গাটায় একটা ব্যাখ্যা থাকা দরকার যে হাওরের বাঁধ এবং উপকূলের বাঁধের মধ্যে কিন্তু একটি পার্থক্য আছে। জি, আর 1 মিনিট সময় পাবেন আপনি। বাঁধগুলো আমি শেষ করে দিব। হাওরের বাঁধগুলো নির্মিত হয়, এই বাঁধগুলো কিন্তু ফসল রক্ষা বাঁধ, স্থায়ী বা দীর্ঘ মেয়াদের জন্য নির্মিত হয় না। কোন কোন বাঁধ নির্মিত হয় 15 থেকে 20 দিনের জন্য। আবার কিছু বাঁধ নির্মাণের সময় অর্থ বরাদ্দ থাকে, এই বাঁধগুলোকে কেটে দিতে হবে, কারণ এর সাথে হাওরের ইকোলজি, বায়োডাইভার্সিটি জড়িত। সুতরাং হাওরের এই রকমের বড় রকমের দুর্যোগ থেকে রক্ষা করার জন্য আসলে সেখানে কোনো বাঁধ হয়নি। আমাদের বাংলাদেশে আপনি সলিউশনের জায়গা যদি আপনি বলেন, আপনাকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, রিঅ্যাক্টিভ না। হাওরের জন্য যে সমস্ত বিপর্যয়কর প্রকল্প আছে আমি মেনশন করছি, গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে আমাদের ক্যাবিনেট সচিব একাধিকবার বলেছেন মাননীয় প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে যে কিশোরগঞ্জ থেকে যে অল ওয়েদার সড়কটি হয়েছে, সেই সড়কটি হাওরের যদি কোনো বিপর্যয় তৈরি করে আমরা এই সড়কটি 1 মাইল পর পর ইত্যাদি ইত্যাদি করব। আমার প্রশ্ন হচ্ছে, এই ইতিমধ্যেই এই সড়কটি নিয়ে সন্দেহের তৈরি হয়েছে, তাহলে এরকম একটি সড়ক তৈরি হলো কোনো ফিজিবিলিটি স্টাডি ছাড়া, কোন রকম একেবারেই পরিষ্কার, আপনার বক্তব্য একেবারেই পরিষ্কার। জি, কেন হলো সেটা খুঁজে বের করা দরকার। একজন ব্যক্তি তিনি যেখানে যে পজিশনেই থাকুন না কেন, তার মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য আমি এরকম প্রকল্প হতে পারে না। জি, অসংখ্য ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি, আপনার পরিষ্কার, একেবারে পরিষ্কার। জি, আইজুল বাড়ি হেলাল, আপনার কাছে যাব, কারণ এরপরে দেলোয়ার হোসেনের কাছে হয়তো সেই উত্তরগুলো আমরা জানবার চেষ্টা করব। আমি যেটা বলতে চাচ্ছি, বিদ্যুৎ নিয়ে একটু কথা বলতে, যদিও বন্যার সময় বিদ্যুৎ নিয়ে কথা বলবো। বিদ্যুতে যদি আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকি এবং বিদ্যুৎ যে আমাদের যায় না, এটা যদি সত্য হয়ে থাকে, তাহলে আজকে ঢাকা শহরের মার্কেটগুলো বন্ধ করা হচ্ছে রাত 8টার পরে। এটা পরিকল্পনা, আমি এই পরিকল্পনাকে মানে আমি কোনোভাবেই নেতিবাচক বলছি না, কিন্তু বলা হচ্ছে শুধু যানজট না, বলা হচ্ছে যে বিদ্যুতেরও সাশ্রয় হবে। আমাদের যে বিদ্যুৎ উৎপাদনে এখন যে আপনার কুইক রেন্টাল কোম্পানিগুলো আছে, তেলে বিদ্যুৎ উৎপাদন হয়, এবং এই বিদ্যুৎ উৎপাদন না করে ক্যাপাসিটি চার্জ করে কিভাবে টাকা দুর্নীতি হচ্ছে, এই সব কিছু মিলিয়ে এখন বলা হচ্ছে যে ঢাকা শহরের মার্কেটগুলো এই সামনের কোরবানির 8টার আগে বন্ধ করতে হবে। অর্থাৎ বিদ্যুতে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। সবসময় আমি দেখলাম বাংলাদেশ এই সরকার তার পরিসংখ্যানগুলো ফুলিয়ে ফাঁপিয়ে, তথ্য উপাত্তগুলো ফুলিয়ে ফাঁপিয়ে দেখে আমরা বন্যার বিষয়ে করণীয় কি, এই জন্য আমি বলছি যে একটি অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট, জবাবদিহিমূলক সরকার, জনগণের কাছে যা জবাব দিতে আছে, কারণ জনগণ থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে সরকার জনগণ থেকে পুরো বিচ্ছিন্ন। এই জন্য একটা অ্যাকাউন্টেবল সরকার টু দ্য পিপল, জনগণের কাছে জবাবদিহিমূলক একটা সরকারের প্রয়োজন। এই জন্যই আমরা বলছি যে একটি নির্বাচনকালীন সরকারের মাধ্যমেই একটি আপনার জবাবদিহিতামূলক সরকার হতে পারে। কারণ দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি পরিকল্পনা নিয়েছেন? আমরা তো বিএনপিরা বলছি যে আমরা কমিটি করেছি, আমাদের লোকজন যাচ্ছে। আমরা অলরেডি সিলেটের প্রথম দফার বন্যার থেকে আমাদের ত্রাণ কার্যক্রম ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মূল দল, বিএনপি কমিটিও করেছে। এবং আমরা জানেন জনগণের কাছ থেকে, শরীফ ভাই যেটা বললো যে ওনারা জনগণের কাছ থেকে টাকা, আমরাও কিন্তু জনগণের কাছ থেকে সাহায্য নিচ্ছি, আমরা দলীয়ভাবে সাহায্য করছি এবং সেখানে একটা আমাদের কাজ ইতিমধ্যে চলছে। আপনি মানে এরকম পরিকল্পনা হয়েছে কিনা, এত তারিখে আপনারা এই এলাকায় দিবেন, এত তারিখে সব আপনার আমাদের কাজ কন্টিনিউ চলছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দেলোয়ার হোসেন। জি, আমরা এই হাওরের মানুষকে, যে 4টি জেলা রয়েছে, আমরা তো এই সময়ে এই আধুনিক যুগে আমরা তাদেরকে বিচ্ছিন্ন রাখতে পারি না। তাদের অধিকার রয়েছে। বাংলাদেশের ব্যবসার কথা বলেছেন, আমরা গুরুতর অভিযোগ সেটি বলেছেন, সেটি বাঁধটি নির্মিত হয়েছে, মানুষকে আমরা বিচ্ছিন্ন রাখবো না। বাঁধটি নির্মাণ করার পরে দেখা গেল সেটি পরিবেশগতভাবে সেটি ভায়াবল না। সেই ক্ষেত্রে বিকল্প চিন্তা হচ্ছে, এখন যদি এই 4 জেলার মানুষকে তো আধুনিক সুযোগ সুবিধা আপনি দেবেন, সেই ক্ষেত্রে এক্সপ্রেস ওয়ে নির্মাণ করার জন্য পরিকল্পনা সামনের দিকে নিচ্ছে। আরও একটু তথ্যগত বিভ্রাট রয়েছে, সেটি হচ্ছে আমাদের সীমান্ত রোডের জন্য প্রায় 4000 কোটি টাকা সরকার বরাদ্দ করেছে। সেটি পর্যালোচনা রয়েছে যে সীমান্তের থেকে বিশেষ করে 54টি নদীর অভিন্ন পানি আমাদের দেশ দিয়ে প্রবাহিত হয়, সেক্ষেত্রে পানি আমরা প্রতিরোধ করার জন্য আমরা কি করতে পারি, সেইটা বিবেচনার বিষয় রয়েছে। আর বিদ্যুতের কথা যদি বলা হয়েছে, সেটা বাংলাদেশের মানুষের হাওরের যে রাস্তার কথা বলা হয়েছে, সেই রাস্তার বিষয়টি বলবেন কিনা? হাওড় যে রাস্তাটি হয়েছে, সেটি একটি রাস্তা মানুষকে যোগাযোগের সুযোগ দেওয়ার জন্য করা হয়েছে। সেটি যেহেতু আমাদের হাওরের জন্য এখন পর্যন্ত এনভায়রনমেন্টালি আমরা সাপোর্ট পাচ্ছি না, সেই ক্ষেত্রে বিকল্প চিন্তা কিন্তু আমরা করছি। শুধু এটুক নয়,
এটা তো আমরা কিন্তু উন্নয়ন পরিকল্পনা কি ওনারা দুজন যে কথা বলছেন যে অনেকটাই অপরিকল্পিতভাবে বা জনপ্রিয়তার স্বার্থেই হচ্ছে কিনা? অপরিকল্পিত অবশ্যই। এখন যেগুলি আপনি কোনো পরিকল্পনা যদি করেন, কোনো ভৌত অবকাঠামো, রাস্তাঘাট নির্মাণ যা করবেন, আপনি কোনোটাই এনভায়রনমেন্টাল অ্যাসেসমেন্টের বাইরে আপনি করতে পারবেন না, এটা অ্যালাউ করে না। কিন্তু এই আইন তৈরির পূর্বে যেই অপরিকল্পিত নগরায়ন হয়েছে, মানুষ জেনে না জেনে যেগুলি করেছে সেটার খেসারত মানুষ এখন দিচ্ছে। আর আমরা স্বল্প পরিমাণে দিচ্ছি, আমরা আমাদের দেশের মধ্যে আলোচনা করি, কিন্তু এই সমস্যা কিন্তু বৈশ্বিক সমস্যা। এই ক্লাইমেট চেঞ্জের সমস্যা কিন্তু আমরা ভিকটিম কান্ট্রি, আমরা ঝুঁকির মধ্যে, সারা পৃথিবীতে 7ম ঝুঁকির কান্ট্রি হচ্ছে আমরা দায়ভার চাপানো হচ্ছে আমাদের উপরে। এইটা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার, কিন্তু বড় বড় ব্যাপার হচ্ছে শিল্পোন্নত দেশগুলি আমাদেরকে এই ক্লাইমেট ভিকটিম কান্ট্রিতে পরিণত করেছে। কিন্তু সেই সব দেশে কি এই করাপশনের বিষয়টি আসছে, যেটি শরীফুজ্জামান শরীফ বলছিলেন? যেখানে বলছে, আপনি বলছেন যে করাপশনের ব্যাপার, আমাদের পদ্মা সেতুতেও বাংলাদেশের যত এলিট বিদ্বান ব্যক্তি রয়েছেন, এক্সপার্ট রয়েছিলেন, সবাই বলেছিলেন যে করাপশন হয়েছে, পদ্মা সেতু হবে না। আপনাদের মিডিয়া কিন্তু এখন জবাব দিচ্ছে যে পদ্মা সেতুতে করাপশন হয়েছিল নাকি হয়েছিল না, পদ্মা সেতু বাস্তব নাকি অবাস্তব। তাহলে সেটি কাজ করে সমালোচনা তো অবশ্যই হবে। যারা প্রতিযোগিতা করেন তারা সমালোচনা করবেন, কিন্তু সেই সমালোচনা যদি গঠনমূলক হয় সেটি ভালো। আপনি যদি এই যে আজকে যে সমস্যা পড়ছি, এটা তো স্থায়ী সমস্যার, আমরা 3 জন আলোচনা করলাম, কিন্তু এর থেকে বাংলাদেশের যারা বন্যার্ত মানুষ, সামনের দিনে এমন কোনো সিগন্যাল আমরা দিতে পেরেছি যে আরও 2 মাস সে বন্যা আরেকবার আক্রান্ত হবে না, আরও একবার ঘরবাড়ি ছেড়ে তার আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হবে না? সেই ক্ষেত্রে আমাদের স্থায়ী ভিত্তিতে আমাদের কী কী করণীয়, আমরা যে কোনো পরিকল্পনার সময় আমরা এই পরিবেশগত দিক দেখব। আমাদের নদীগুলি ভরাট হয়ে যাচ্ছে, সেই নদীগুলি আমরা ড্রেজিং করব। আমরা ভৌত অবকাঠামো, রাস্তাঘাট যখন নির্মাণ করে সেক্ষেত্রে অবাধ পানি প্রবাহ, স্বাভাবিক পানি প্রবাহ যাতে থাকে সেটা আমরা এনশিওর করব। আমরা আমাদের এই নৌবন্দরগুলি যেগুলি আমরা করছি, এই যে ডেল্টা পরিকল্পনার মাধ্যমে জননেত্রী শেখ হাসিনা যে 2100 সাল পর্যন্ত যে টার্গেট দিয়েছেন, সেটি হচ্ছে আপার স্ট্রিমের যে মিষ্টি পানি, সেটি আপনি 2 দিকে ঝুঁকিতে রয়েছেন। ডাউন স্ট্রিমের লবণাক্ত পানি যেটি হেলালবাইয়ের অঞ্চল থেকে আসে, শরীফের অঞ্চল থেকে আসে, আর আপার স্ট্রিমের পানি, এর স্বাভাবিক গতিপ্রবাহ যদি না রাখি তাহলে আমার জীববৈচিত্র্যই ধ্বংস হবে, আমার দেশি হুমকির মধ্যে রয়েছে। সেই হুমকি মোকাবেলা যদি আমি করি, তাহলে আমাদের এই যে বন্যা যে প্রতি বছর, আরও একটি ইনফরমেশন আপনাকে, সরকারি সংস্থার বিশেষ করে যারা এই সিগন্যালিংটা দেন, সেই সিগন্যালিংটা কিন্তু দুর্বল, মানুষ কিন্তু সব জায়গায় জানতে পারেনি। তাদেরকে ঝড় জলোচ্ছ্বাসের যেই সিগন্যাল থাকে সেই রকম মানুষকে সতর্ক করতে হবে, নাহলে মানুষ আরও একবার এরকম বন্যায় আক্রান্ত হবে। সেই বিষয়ে সতর্ক আরও বেশি বারে বারে গণমাধ্যম প্রকাশ করে, তারা যেন মানুষের কাছে অ্যালার্ট করে, সেই ক্ষেত্রে মানুষ এটি সুযোগ পাবে অন্ততপক্ষে এটি করার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের 3 জনকে অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের নিটল টাটা এটিএন সংলাপ। আমরা আলাপ করছিলাম বানভাসী মানুষের দুর্ভোগ নিয়ে। আমাদের আজকের শিরোনাম ছিল ঠাঁই নাই। বানভাসী যে মানুষ, তারা তাদের আশ্রয়স্থল হারিয়েছে, অনেকেই তাদের ঠাঁই হারিয়েছে। ঠিক একইভাবে যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেখানেও ঠাঁই নাই অবস্থা। আমরা চাই দলমতের ঊর্ধ্বে উঠে সবাই তাদের পাশে এসে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এটিএন বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।